পর্যটন নগরী কক্সবাজারকে সারা দেশের রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করার বহুদিনের স্বপ্ন আজ আর শুধু স্বপ্ন নয়, একেবারে পূর্ব দিগন্তে সূর্য উদিত হওয়ার মতোই বাস্তব। গত 4 নভেম্বর 3 মাস ধরে চলা নিবিড় সংস্কার কাজের পর 93 বছরের পুরনো কালুরঘাট সেতু দিয়ে পর্যায়ক্রমে 10, 12 ও 15 টন লোড বিশিষ্ট লোকোমোটিভের সফল ট্রায়াল রান সম্পন্ন করার মাধ্যমে স্বপ্ন বাস্তবায়নের পথে যে এক বিশাল ধাপ অর্জন হয়েছিল, সেই স্বপ্নের সফল বাস্তবায়ন হলো 5 নভেম্বর 8/16 লোড বিশিষ্ট বিশেষ পরিদর্শন ট্রেনের চট্টগ্রাম রেল স্টেশন হতে সংস্কারকৃত কালুরঘাট সেতু হয়ে পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার মাধ্যমে। 5 নভেম্বর সকাল 9টায় বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তা, ইঞ্জিনিয়ার, রেল পুলিশ ও আরএনবি এর সদস্যসহ কিছু সাংবাদিক নিয়ে বিশেষ পরিদর্শন ট্রেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন হতে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। রেলওয়ে পূর্বাঞ্চলের জেনারেল ম্যানেজার নাজমুল ইসলাম বলেন, এটি আমাদের রুটিন কাজ, এটিকে ট্রায়াল রান বলা যাবে না। আমাদের সঙ্গে আছেন রেলের পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তারা, তারা এই রেল পরিদর্শন করবেন, সেখানে কোনো ত্রুটি আছে কিনা দেখবেন, ইন্টারলকিং সিগন্যালিং ব্যবস্থা, প্ল্যাটফর্মের উচ্চতা সঠিক কিনা, কালভার্ট, লেভেল ক্রসিং গেট এসব দেখবেন। পরে রেলের পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তারা সার্টিফাই করবেন, এরপরই ট্রেন চলবে। এই পরিদর্শন ট্রেন জার্নির সবচেয়ে আনন্দদায়ক বিষয় হলো আপামর জনসাধারণের অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে রেল লাইনের দুপাশে কক্সবাজারগামী ট্রেনের জন্য অপেক্ষা করা, শুধুমাত্র এক নজর দেখার জন্য। প্রায় প্রতিটি স্টেশনে, বিশেষ করে ট্রেনটি যখন কক্সবাজার রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করে, তখন উৎসুক জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। আর হাজার হাজার অপেক্ষমান জনসাধারণ এই মেগা প্রকল্প বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়েছে। বর্তমান সরকারের সারা দেশব্যাপী বাস্তবায়নাধীন মেগা প্রকল্পগুলোর মধ্যে অন্যতম ফাস্ট ট্র্যাক প্রকল্প হচ্ছে পর্যটন নগর কক্সবাজার পর্যন্ত রেল নেটওয়ার্ক সম্প্রসারণ করা। 1931 সাল থেকেই চট্টগ্রাম হতে দোহাজারী পর্যন্ত 47 কিলোমিটার মিটার গেজ রেলপথ চালু রয়েছে। বর্তমানে দোহাজারী হতে কক্সবাজার পর্যন্ত 101 কিলোমিটার ডুয়েল গেজ সিঙ্গেল লাইনের রেলপথ নির্মাণ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। তবে এই মেগা প্রজেক্টের সুফল পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল 93 বছরের পুরনো কালুরঘাট রেল সেতু। এই সংস্কার কাজ 1 আগস্ট থেকে শুরু হয়ে গত 31 অক্টোবর শেষ হয়। এই সংস্কার কাজের জন্য ব্যয় হয়েছে প্রায় 55 কোটি টাকা। পরামর্শক হিসেবে রয়েছেন বুয়েটের প্রকৌশলীরা। আর এই সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড নামক ঠিকাদার প্রতিষ্ঠানকে। দোহাজারী থেকে রামু হয়ে কক্সবাজার পর্যন্ত 101 কিলোমিটার রেলপথ নির্মাণ প্রকল্প 2010 সালের 6 জুলাই একনেকে অনুমোদন পায়। 2016 সালের 27 এপ্রিল প্রকল্পটি ফাস্ট ট্র্যাক প্রকল্প হিসেবে অন্তর্ভুক্ত হয়। 2018 সালে এই রেলপথ নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 2022 সালের 30 জুন, কিন্তু কোভিড পরিস্থিতির কারণে পরে এক দফা বাড়িয়ে প্রকল্পের মেয়াদ করা হয় 2024 সালের 30 জুন পর্যন্ত। এতে ব্যয় ধরা হয় 18,034 কোটি 48 লক্ষ টাকা। প্রকল্পে ঋণ সহায়তা দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক। তবে প্রকল্পের মেয়াদ বাড়লেও ব্যয় বাড়েনি। এই প্রকল্পের কাজ পুরোদমে চলায় নির্ধারিত সময়ের আগেই তা সমাপ্ত হতে যাচ্ছে। আগামী 11 নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজার আসবেন। বহুল কাঙ্ক্ষিত চট্টগ্রাম থেকে দোহাজারী হয়ে কক্সবাজার পর্যন্ত রেল লাইন প্রকল্পের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। এরপর সেখানে সুধী সমাবেশে ভাষণ দেবেন। সমাবেশ শেষে আইকনিক স্টেশন ও প্রকল্প এলাকা ঘুরে দেখবেন বলে জানা গেছে। সব কিছু ঠিক থাকলে নভেম্বরের শেষ নাগাদ অথবা ডিসেম্বরের শুরুর দিকে কক্সবাজারের সাথে চট্টগ্রাম ও ঢাকার বাণিজ্যিক ট্রেন যোগাযোগ চালু হবে বলে আশা করা হচ্ছে। কক্সবাজার রুটে ঢাকা ও চট্টগ্রাম থেকে 6 জোড়া ট্রেন চলাচলের পরিকল্পনা আছে, যা পর্যায়ক্রমে বাড়ানো হবে। কক্সবাজারের সাথে সারা দেশের রেল যোগাযোগ স্থাপিত হলে পর্যটন, কৃষি ও চিংড়ি শিল্পে নতুন নতুন বিনিয়োগ হবে। এই বিষয়ে কক্সবাজার চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী বলেন, রেল লাইন চালু হলে পর্যটকরা সহজেই ঢাকাসহ সারা দেশ থেকে কক্সবাজারে আসতে পারবেন এবং কাঁচা মালামালও সহজে আনা সম্ভব হবে।
এতে পরিবহন খরচও কমে আসবে। এই রেল লাইন চালু হলে কক্সবাজারের অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন সাধিত হবে। প্রতিদিন কোটি কোটি টাকার বাণিজ্য হবে এই অঞ্চলে। এদিকে কক্সবাজারের মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর, তাপবিদ্যুৎ কেন্দ্র, শিল্প অঞ্চল সহ অর্থনৈতিক উন্নয়নের নানা প্রকল্পের কাজ চলমান রয়েছে। ভবিষ্যতে এই প্রকল্পগুলোকে কক্সবাজার রেল নেটওয়ার্কের সাথে জুড়ে দেওয়ার কথা রয়েছে বলে জানা গেছে। তাছাড়া রামু থেকে মিয়ানমার সীমান্তবর্তী এলাকা গন্থম পর্যন্ত 28 কিলোমিটার রেলপথের কাজ এখনই শুরু করা যাচ্ছে না মিয়ানমারের সাথে বর্তমান শীতল সম্পর্কের কারণে। এই অংশের কাজ শুরু হলে মিয়ানমার সহ ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কের সঙ্গে বাংলাদেশ যুক্ত হবে বলে জানা গেছে। উন্নয়নের এই ধারা বজায় থাকুক আর নিত্যপণ্যের বাজার সহনশীল মাত্রায় নেমে আসুক, এই কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি রেলের মাধ্যমে বাংলাদেশ এক্সপ্লোর করুন। ধন্যবাদ সবাইকে। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।